নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সৌমির কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে ছোলার ডাল কী করে বানাতে হয় সেটি আমি বানিয়ে দেখেছি। আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই ছোলার ডালের রেসিপি আপনাদের করে দেখিয়েছি। তো এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারেন। তো রেসিপিটা আশা করি আপনারা সবাই ট্রাই করবেন। আর রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ ওখানে গিয়ে একটু দেখে নেবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।